Hello everyone, welcome back to my classes on environmental studies. Myself Malay Kumar Chanda, assistant professor, Bijni College, Bijni. This classes has been organized by Bijni College for the benefit of the students. I am giving classes on environmental studies unit 3 part A and B. I am giving the classes in the form of video lectures, and there are series of video lectures. So to get all the video lectures, you please subscribe the channel. You will get all the contents there, and you can write down in your note, which will be very much important for your coming exam. Tomaloke board a class khini environmental studies or unit 3 a b class khini tomaloke poar karone ei channel khon subscribe kori loba, tate bahut keta video ase, video keta saba sale tomaloke gotte je unit 3 jekhini bostu ase tomaloke buji paba aru examot bhalke likhibo pariba jodio etu bullet point to discuss kora ase tomaloke elaborately discuss koribo lagibo akhomiya front likhar problem or karone moi yate okol english front ot likhisu but tomaloke iar logote eta burkor help loba teta tomaloke ei problem to solve hoi jabo aji ami discuss koribo olaisu eta bahut guruttopurno important movement in terms of environmental studies hetu hol CHIPKO movement, CHIPKO andolan jitu koa hai, etu ami discuss kori bolai so this is world famous movement, environmental movement. In every country people know about this movement. So let us go to our classes and discuss about CHIPKO movement. In the starting, there is a picture. Obviously this is not the picture, original picture of CHIPKO movement, but what they did, this girl is also doing the same thing. Just hugging a tree. So the movement is basically on that. Let us see. এই যে যে ছবিটো মই দেখাইছো এটা গছক হাবতি থাকা এই এই কনসেপ্টৰ ওপৰতে এই মুভমেন্টটো হৈছিল আমি দেখা পাম পিছত তো আৰম্ভ কৰা যাক CHIPKO মুভমেন্ট দা CHIPKO মুভমেন্ট অৰ CHIPKO আন্দোলন ওয়াজ এ ফেমাস ফরেস্ট কনজারভেশন মুভমেন্ট ইন ইন্ডিয়া The leaders of the movement were also the worst sufferer of the deforestation. Jungle rakhona bekhonor karone CHIPKO movement ba amar je deforestation ase ba nirmananikaran jetu ase tar against hot CHIPKO movement eta brihot bohut famous eta movement yate andolon korisil kone andolonor leader kone asil hei hokol manu hei hokol byakti ji hokole ei deforestationor pora আটাইতকৈ বেছি এফেক্টেড হৈছিল CHIPKO মুভমেণ্ট ষ্টাৰ্টেড অন এপ্ৰিল 1973 এট মণ্ডল অফ চামোলি ডিষ্ট্ৰিক্ট অফ গাৰোৱাল ডিভিশ্যন অফ উত্তৰাখণ্ড উত্তৰাখণ্ডৰ গাৰোৱাল ডিষ্ট্ৰিক্টত গাৰোৱাল ডিভিশ্যনৰ চামোলি ডিষ্ট্ৰিক্টত এই আন্দোলনটো CHIPKO মুভমেণ্টৰ আৰম্ভণি হৈছিল CHIPKO, the decision to hug the trees as a form of protest in the CHIPKO Andolan was not a pre-planned or organized decision. It was a spontaneous action taken by the local communities, particularly women, in response to the imminent threat of deforestation and commercial logging in their region. A Garhwal Ancholot কমার্শিয়াল লগিং হয়ে আসছিল মানে গছ কাটা হয়ে আসছিল কন্ট্রাক্টর আহি গছ কাটি লই যায় বিক্রি করে আসছিল কমার্শিয়াল ব্যবহার করে আসছিল তার কারণে বহুত হিউজ পরিমাণে ডিফরেস্টেশন করে আসছিল আর এই অঞ্চলবর গাড়োয়াল অঞ্চল বা উত্তরাখণ্ডর এই অঞ্চলবর বেশিরভাগ মানুহে ফরেস্টের উপর ডিপেন্ডেন্ট আর ফরেস্টক তেওঁলোকে তেওঁলোকর লাইফের একটা পার্ট বলে গণ্য করে দে ডোন্ট হার্ম দ্য ফরেস্ট ভলেন্টারিলি তো তেওঁলোকে যেতিয়া দেখিলে যে তেওঁলোকৰ সাৰ্ভাইভেলৰ ওপৰত প্ৰশ্ন আহি যাব তেওঁলোকৰ লাইভলিহুডৰ ওপৰত প্ৰশ্ন আহি যাব তেতিয়া তেওঁলোকে এই আন্দোলনটো আৰম্ভ কৰিলে আন্দোলনটো কি হ'ল আমি এটা কেছ যেতিয়া ইনচিডেণ্টটো গম পাম তেতিয়া আমি বেছি গম পাম দ্য ষ্টাৰ্টিং ইনচিডেণ্ট দিছ ইজ দ্য ভেৰি মোষ্ট ইম্পৰ্টেণ্ট পাৰ্ট ইন মাৰ্চ 1974 এ স্মল গাৰ্ল হেড উইটনেছ কাটিং ডাউন অফ ট্ৰিজ বাই কণ্ট্ৰেক্টৰ্ছ এণ্ড শ্বি ৰাছ টু দ্য ৰাছ টু গৰৱা Gaura Devi, the head of the village Mahila Mangal Dal at Rani village. So, joni khuru swaliye dekhile ki eta oncholor bohut gos kata hoi ase, logging kora hoi ase. Tetia loi gos khini uthwa nasil, gos kati se already.
তো সেই গছ কাটা যেতিয়া দেখিছে তাই দৌড়ি যায় গৌরা দেবী নামৰ এজন মহিলা আছিল তেওঁ মহিলা মঙ্গল দলৰ নেত্রী আছিল তেওঁক যাই জনালে যে এনেকা জাগাত গছ কাটা হৈছে তেওঁলোকে আহিলে যেতিয়া তেওঁলোকে আহিলে তেওঁলোকে দে কেম উইথ 27 আদার ওমেন তো ওয়েন দে কেম এই কন্ট্ৰেক্টৰ কি কৰিলে তেওঁলোকৰ ট্ৰাক লৈ আহিলে সেইখিনি লোড কৰাৰ কাৰণে ইন দ্য মিন টাইম তেওঁলোকৰ মাজত এটা ক্লেশ হ'ল ক্লেশ মানে ভাৰ্বেল ক্লেশ হ'ল তেওঁলোকে ক'লে আমি গছ কাটিব নিদিম এইখিনি ল'ব নিদিম আৰু গছ কাটিব নিদিম তেওঁলোকে ষ্টপ কৰিব ট্ৰাই কৰিলে কণ্ট্ৰেক্টৰ অভিয়াছলি তেওঁলোকৰ লগত মানুহ আছিল শক্তি আছিল তেওঁলোকে থ্ৰেটনিং কৰিলে বন্দুক আছিল বন্দুক দেখালে যেতিয়া নিগ'চিয়েশ্যন ফেইল হৈ গ'ল যেতিয়া দেখিলে এওঁলোকে দেখিলে যে না কোনোমতে এওঁলোকক ৰখাব নোৱাৰি এওঁলোকে কাটিবই তো তেওঁলোকে এটা কাম কৰিলে কি কৰিলে স্পণ্টেনিয়াছ সেইকাৰণে মই আগৰ শ্লাইডত কৈছোঁ এইটো স্পণ্টেনিয়াছ মুভমেণ্ট আছিল তেওঁলোকে কি কৰিলে সবে মিলি এই প্ৰথম পিকচাৰটো যেনেকৈ দেখাইছোঁ গছক এনেকৈ হাক কৰিলে ফ্ৰণ্টৰ পৰা নহওক বেকৰ পৰা আমি তোমালোকে চেল্ফি উঠাৰ কাৰণে যিটো কাম কৰা গছ ঠছ বিল্ডিং চিল্ডিং এনেকৈ ধৰি যে ফটো উঠা ঠিক তেনেকৈ মই ফটো দেখাম ইয়াৰ চিপকো মুভমেণ্টৰ তেনেকৈ তেওঁলোকে কি কৰিলে এনেকৈ ৰখি গ'ল যেতিয়া ৰখি গ'ল এতিয়াতো তেওঁলোকে যিটো কোৰাল আছে সেইটোতো মাৰিব নোৱাৰে বা যিটো কৰাত আছে সেইটো দি কাটিব নোৱাৰে কাৰণ কি মানুহ তাতে লাগি আছে আৰু মানুহ তাৰ পৰা নাযায় এই ষ্টেণ্ড আপটো কি হ'ল চাৰিদিনলৈকে ষ্টেণ্ড আপ থাকিলে কণ্ট্ৰেক্টৰে বহুত থ্ৰেটনিং কৰিলে বহুত ধমকি দিলে তাৰপিছত দেখিলে যে নাই এইখিনি মানুহৰ নামানে চাৰিদিন পিছত তেওঁলোকে কি কৰিলে তাৰ সেই জেগাৰ পৰা বেক কৰি গ'ল ইন দ্য মিন টাইম এই বস্তুটো ইমানেই ফেমাছ হ'ল যে সেইটোক টেক অভাৰ কৰা হ'ল এই বস্তুটোক অৰ্গেনাইজ ৱেথ এই যে এই যে এই চিপকো মানে চিপক জানা হিন্দীত কয় যে চিপক জানা তো দে বোলক চিপক গেয়া ট্রি কে সাথ সো দে জাস্ট হাগ দ্য ট্রিজ সো দ্যাট দ্য কন্ট্রাক্টার্স ক্যান নট কাট দেম ইট ইজ দেয়ার প্রপার্টি ইট ইজ দেয়ার লাইফ সো দে প্রোটেক্টেড ইট লাইক দ্যাট সো হোয়াট হ্যাপেন আফটার দ্যাট ইনসিডেন্ট সুন্দরলাল বহুগুণা ইউ মে হ্যাভ হার্ড দ্য নেম সুন্দরলাল বহুগুণা ইজ কনসিডার্ড ওয়ান অফ দ্য কি লিডার অ্যান্ড প্রমিনেন্ট এনভায়রনমেন্টালিস্ট অ্যাসোসিয়েটেড উইথ দ্য চিপকো মুভমেন্ট হি ওয়াজ ইনস্ট্রুমেন্টাল ইন রেজিং অ্যাওয়ারনেস অ্যাবাউট দ্য ইম্পর্টেন্স অফ ফরেস্ট কনজারভেশন অ্যান্ড সাস্টেনেবল ডেভেলপমেন্ট তো এই মানুষজন সুন্দরলাল বহুগুণা কি করলে খুব ডর এজন এনভায়রনমেন্টালিস্ট আসিল প্রকৃতিবাদী আসিল কি করলে এই মুভমেন্টটুক কি করলে বহুত স্প্রেড করালে মানুষের ভিতর কনসিয়াসনেস গ্রো করালে মানুষক ইনভলভ করালে আরও মানুষক ইয়ার লগত তোমার লগ লগাই দিল বা কানেক্ট করলে ইংলিশে যেটু কয় হি কানেক্টেড মোর অ্যান্ড মোর পিপল বাই স্প্রেডিং অ্যাওয়ারনেস ইন ভিলেজেস ইন দ্য লোয়ার ট্রেন্স অফ হিমালয়া হ্যাঁ তেও ভিজিট করলে ভিজিট করে মানুষক কাউন্সেলিং করলে মানুষক বুঝালে হোয়াই শুড উই প্রোটেক্ট দ্য ফরেস্ট অ্যান্ড হাউ টু কানেক্ট উইথ দিস মুভমেন্ট সো দ্যাট দ্য ফরেস্ট অফ দিস উত্তরাখণ্ড ইজ সেভড দেয়ার মাদার ল্যান্ড ইজ সেভড সুন্দরলাল বহুগুণা হেল্প ব্রিঙ্গিং দ্য মুভমেন্ট টু প্রমিনেন্স থ্রো এ 5,000 কিলোমিটার ট্রান্স হিমালয়া মার্চ ইউ ক্যান ইমাজিন 5,000 কিলোমিটার ইটস নট জোক ইমান দূর তেও মার্চ করিলে আন্ডারটেকিং ফ্রম 1981 টু 83 ট্রাভেলিং ফ্রম ভিলেজ টু ভিলেজ গ্যাদারিং সাপোর্ট ফর দ্য মুভমেন্ট তো দিস ওয়াজ দ্য রোল অফ সুন্দরলাল বহুগুণা এন্ড আরও বহুত লিডার আসিল মানে দু এজন লিডারের নাম কম এই আন্দোলনের জড়িত আসিল এনেকে এই ফরেস্টখানি রক্ষণাবেক্ষণ হয়ে গেল আর আই হ্যাভ পার্সোনালি ভিজিটেড দ্যাট প্লেস মই সেই জায়গাটাত গৈছো যাই দেখিছো তাতে মানুষে প্রকৃতিক ইমান ভাল পায় যে যদি একটা গছ আছে আর তাতে যদি ঘর বানাব লাগে গছটো নাকাটে গছটো চারিওপিনে ঘর বানায় আই হ্যাভ উইটনেস দ্যাট মাইসেল্ফ মই যেতিয়া তাতে খোজকাঢ়িছোঁ তেতিয়া মই দেখিছোঁ যে এনিমেলছ মানে ৱাইল্ড এনিমেলছ যে ফৰ এক্সাম্পল বনমুৰ্গী আছে বা হৰিণা আছে খহাপহু আছে সেইবোৰ ৰাস্তাত আহি যায় মানুহে নামাৰে মাৰিব নোৱাৰা তুমি তাতে ইউ কেন নট চ' দিছ ইজ দ্য টাইপ অফ ৰেচপেক্ট and love for nature they have because they know they have realized that environment is their life if they destroy it their life will also be destroyed whatever some other leaders of the movement are aru kisuman leader asil tar bhitor ekjon asil chandni prasad bhat is another prominent leader of the chipko movement he was actively involved in organizing protest
অ্যাডভোকেটিং ফর দ্য রাইট অফ লোকাল কমিউনিটিস টু প্রোটেক্ট দেয়ার ফরেস্ট। তো এই জন্য এজন এনভায়রনমেন্টালিস্ট আছিল, তেও কি করেছিল এই আন্দোলন বহুত সহায় করেছিল, আর পিছত তেও বহুত অ্যাওয়ার্ড পেয়েছে, তোমালোকে গুগল সার্চ করলে তেও পাব পারা, মই ফটো দেখাই দিম। আদার লিডার আরও কিছু লিডার আছিল, তার ভিতর আছিল বচনি দেবী রাওয়াত এজন আছিল, এজনী আছিল, তারপর ধূম সিং নেগি এজন আছিল। তো এনেকুৱা আৰু বহুত কেজন লিডার আছিল, এইকেজন লিডারক আমি প্রমিনেন্ট লিডার বলে চিপকো মুভমেন্টর জানো। লেট আস সি এইটো চিপকো মুভমেন্ট দেখা পাইছা, এইটো অরিজিনাল পিকচার অফ চিপকো মুভমেন্ট, উইকিপিডিয়া তুমি পাই যাবা, আই হ্যাভ টেকেন ফ্রম দেয়ার। সো এই গছটো কেনেকে যে হাক করে তেওঁলোকে গছ কাটার পৰা নিজৰ জঙ্গলক ৰখাই আছে, বচাই আছে জঙ্গলখিনি, দে আর সেভিং দ্য ট্রিজ দে আর ফরেস্ট ফ্রম কাটিং ডাউন ফ্রম দ্য কন্ট্রাক্টার্স দ্য আনহলি নেক্সাস। গৌরা দেবী, শি ইজ গৌরা দেবী, দ্যাট ভিলেজ হেড, মই যার কথা কলো যে যিজনে 27 মহিলাক লৈ গৈছিল এইটো ইয়া কৰিব ৰখাব, এইজন হল সুন্দরলাল বহুগুণা দেখা পাইছা। তো এইকেজনে, ও আৰু এজনের নাম আছিল মই কৈছিলোঁ, এওঁৰ নামও মই কৈছিলোঁ, তেওঁৰ নামটো আছিল চান্দনী প্রসাদ ভট্ট, এই যে নামটো আছে, ঠিক আছে, চান্দনী প্রসাদ ভট্ট, সরি ডিস্টার্ব দি আছে কিবা, আচ্ছা ওকে। আৰু আমি আমার আজির এই কেস স্টাডির লাস্ট পোর্শন আহি পালো, এইখিনি হল রেফারেন্সিং, রেফারেন্সিং ইন দ্য সেন্স ইয়ারপরাই মই যেখানে তোমালোকক এই ক্লাসের কারণে মেটেরিয়ালস প্রয়োজন আছে মই লৈছো। আৰু উইথ দিস আই এন্ড হিয়ার, মই আৰু দুই এটা ক্লাস লৈ আহিম এই সিরিজের উপর, মই বারে বারে কৈছো তোমালোকে চ্যানেলটো সাবস্ক্রাইব করে লবা, সো দ্যাট অল ক্লাসেস ইউ গেট, অ্যান্ড প্লিজ ডোন্ট ইগনোর, সিন্স ইট ইজ এনভায়রনমেন্ট 50 মার্কস এক্সাম, ইউ ডোন্ট ইগনোর দিস পেপার, বিকজ ইফ ইউ গেট ব্যাক অর ইফ ইউ ফেল ইন দিস পেপার ইউ উইল আলটিমেটলি ফেল ইন ইয়োর ফাইনাল এক্সাম, সো প্রিপেয়ার নোটস। আর ভিডিওখিনি চালে আই হোপ তোমালোকর বস্তুখিনি মনত থাকি যাব, এক্সামত তোমালোকে ভালকে লিখিব পারিবা। উইথ দিস আই এন্ড হিয়ার, থ্যাংক ইউ।